আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন সিঙ্গার রিপ্রেজেন্টেটিভ হাজির হয়েছি। আপনারা সবাই অ্যাভেলেবেল আমাকে কমেন্ট করতেছেন যে ভাই একটি ভালো থেকে একটি ফ্রিজ দেখান যেটার মাধ্যমে কারেন্ট বিল কম আসবে, খাবার সতেজ থাকবে, ফ্রিজ আওয়াজ হবে না, আমরা অনেক দিন লং লাস্টিং ব্যবহার করতে পারবো। তার জন্য আমি আপনাদের কথা চিনতে ভেবে আজকে একটি ভালো মানের একটি ফ্রিজ দেখাবো যেটার মাধ্যমে আপনি সবগুলো ফিচার একসাথে পেয়ে যাবেন। আর তার সাথে সাথে আমি আপনাদের একটি বিশাল একটি ক্যাম্পেইন চালু করেছি আমি আপনাদের উদ্দেশ্যে। অংশগ্রহণ করবেন কিভাবে আমি আপনাদের বলে দিই। প্রথমত আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও থেকে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে একটা লাইক করবেন, একটা ভালো থেকে একটা কমেন্ট করবেন। আর আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি ফেসবুকে বা ইমোতে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনি আমার ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আমাদের ভিডিও শুরু করা যাক। আর আমার ক্যাম্পেইনে যারা এখনও অংশগ্রহণ করেন নাই, আমি রিকোয়েস্ট করব আমার ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আমার ভিডিও পাবলিশ করা হয়, প্রতিটি ভিডিও থেকে একটা না একটা ক্যাম্পেইন চালু করা হয়। ঠিক আছে, ক্যাম্পেইন চালু করা হয়। আপনি যদি বিজয় হতে চান বা ভালো একটা পুরস্কারে বিজয় হতে চান, তাহলে আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ভিউয়ার্স, আমরা ভিডিওটা বেশি লং করব না, একবার ছোটোখাটো ভিডিওটা বানাবো। তার জন্য আমি আপনাদের ফ্রিজের সাথে পরিচয় করে দিই। এটা দেখতে পাচ্ছেন সিঙ্গার 243 লিটার। এটা 10 ইয়ার্স পর্যন্ত আপনি কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন। ঠিক আছে, তারপরে এখানে আপনার 800 গ্যাস দ্বারা তৈরি, এটা বিদ্যুৎ সাশ্রয়ী এখানে উল্লেখ করা আছে। তারপরে এখানে দেখেন তাদের ফিচারসমূহ। এখানে সিঙ্গার কোম্পানি দেখতেই পাচ্ছেন আপনারা, 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, 800 গ্যাস দ্বারা তৈরি এবং এটাতে মানে 65% কারেন্ট বিল সেভ পাবেন আপনারা, এটা লেখা আছে। এবং কপার টিউব, এটা আপনার 100% আর কি তামা দিয়ে তৈরি করা হয়েছে, তারা এটা আর কি বলতে চাচ্ছে। এবং এটা ব্যাকটেরিয়া রিমুভ করবে। হ্যাঁ, ব্যাকটেরিয়া থেকে আপনারা যে খাবারটা স্বাদটা পাওয়ার কথা, ওই স্বাদটা অবশ্যই এটাতে পেয়ে যাবেন। এবং এটা প্লাস্টিকটা গুণগত মান অনেক ভালো অন্যান্য ফ্রিজের তুলনায়। আপনারা জানেন বাংলাদেশের সিঙ্গার অন্যতম একটা স্থান করে নিয়েছে। হ্যাঁ, তাদের ফ্রিজগুলো দেখতে মোটামুটি দেখার মতো। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আগে অগ্রিম 1 টাকাও পে করতে হবে না। এখানে আপনারা পেয়ে যাবেন একটা লক, তারপরে এই যে প্লাস্টিকগুলো খুব ভালো মানের। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, জায়গাটা অনেক বেশি। তারপর আমি নর্মালের সাথে আমি আপনাদের পরিচয় করে দিই। এটাই দেখতে পাচ্ছেন বাড়ানোর কমানোর জন্য এদিকে তাদের একটা যে থার্মোস্ট্যাটটা থাকে ওইটা আর কি। তারপরে এদিকে বাল্ব, এদিকে ডাইরেক্ট এলইডি সিস্টেম। আপনারা অন্য ফ্রিজে দেখছেন ডাইরেক্ট গোল সিস্টেম, এদিকে এমনি থাকে, কিন্তু এটা ডাইরেক্ট এলইডি সিস্টেম, অনেক সুন্দর দেখা যাচ্ছে অন্য ফ্রিজের তুলনায়। তারপরে এদিকে আপনার এই যে ড্রয়ার, এই যে আপনাদের গ্যারেন্টি কার্ড, এদিকে যে আপনাদের গ্যারেন্টি কার্ড। মোটামুটি ফিচারগুলো একটু অন্য ফ্রিজের তুলনায় মোটামুটি এটার ফিচারগুলো আমার কাছ থেকে অনেক ভালো লাগছে। আপনারা চাইলে এই ফ্রিজটা সহ নিতে পারেন। আমি ফুল কালারটা আমি আপনাদের একটু দেখাই। এই যে একটা ফ্রিজের ফুল কালার ব্লুর ভিতরে আর কি। আপনার চাইলে এই ফ্রিজটা নিতে পারেন মোটামুটি একটা রিজনেবল প্রাইজের ভিতরে। হ্যাঁ, আপনারা সবাই এটা ব্যবহার করতে পারবেন সিঙ্গার কোম্পানির। হ্যাঁ, এটার বর্তমানে বাজার মূল্য হলো 42,500 টাকা। যদি আমাদের কাছ থেকে নেন, আপনারা জানেন সিঙ্গার যে কোনো পণ্য কমিশন দেয় একবারে অল্প, তার জন্য সিঙ্গার ফ্রিজে কোনো ডিসকাউন্ট দেয় না। হ্যাঁ, যদি আমাদের কাছ থেকে নেন, এটা 42,500 টাকা। যেমন এটা আমি আপনাদের জন্য রাখবো একবারে 40,000 টাকা হলে এই 243 লিটারের মডেলটা আর কি, এটা আমি আপনাদের দিতে পারবো। বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। 1 টাকা অগ্রিম পে করতে হবে না। আপনারা ভিডিওতে যা যা দেখছেন, যদি আপনার হুবহু যদি এরকম না হয়, আপনারা রিপ্লেস দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ক্যাম্পেইনে যদি আপনি অংশগ্রহণ করার ইচ্ছুক থাকে, তাহলে এই ভিডিওতে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর ভালো দেখলে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।